তো নমস্কার বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন, এটাই হলো একটি কাটিং মেশিন। তো কাটিং মেশিনের এই জায়গাটায় এটা একটি শান দেওয়ার পুলি, মানে এই পুলিটা যদি ঠিক থাকে তবেই এই যে নাইফটা আছে, নাইফে শানটা হবে। এবারে এই পুলিটা দেখতেই পাচ্ছেন যে খুবই আলগা হয়ে গেছে, যার কারণে নাইফে শানটা হচ্ছে না। তো আমি এই পুলিটা চেঞ্জ করে তারপর এই মেশিনটাকে ওকে করব। ধন্যবাদ।